আর হিস্টোরিক্যাল অ্যান্ড বিউটিফুল বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো বাংলাদেশের খয়েরি হ্যারিচাচা পাখিটি নিয়ে। পাখিটির ইংরেজি নাম হলো Rufous Treepie Bird. আর বৈজ্ঞানিক নামটি হলো Dendrocitta vagabunda. Dendrocitta vagabunda. খয়েরি হ্যারিচাচা পাখিটির বৈজ্ঞানিক নামের অর্থ হলো ভবঘুরে গাছ দোয়েল। পুরো পৃথিবীর এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস, প্রায় 43,60,000 বর্গ কিলোমিটার এলাকা। বিগত কয়েক দশক ধরে পাখিটির সংখ্যা অপরিবর্তিত রয়েছে। সেই কারণে IUCN এই প্রজাতিকে ন্যূনতম বিপদগ্রস্ত হিসাবে বিবেচনা করেছেন। বাংলাদেশের বন্য প্রাণী আইনে এই প্রজাতি সংরক্ষিত। হ্যারিচাচা পাখিটি সর্বভোগ পাখি। এদের চোখ লালচে এবং লেজ লম্বা। এদের দৈর্ঘ্য সাধারণত 50 সেন্টিমিটার, ডানা 15 সেন্টিমিটার এবং ঠোঁট 2.3 সেন্টিমিটার, পা 3.3 সেন্টিমিটার এবং লেজ 23 সেন্টিমিটার হয়ে থাকে। এদের দেহের ওজন সাধারণত 115 গ্রাম হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক পাখির পিঠের দিকে লালচে বাদামি রঙের হয়। পাখিটির মাথা, ঘাড়ের পিছনের অংশ এবং বুক কালচে ধূসর রঙের হয়ে থাকে। এদের পা ও পায়ের পাতা কালচে বাদামি রঙের। স্ত্রী ও পুরুষ দেখতে মোটামুটি একই রকম। খয়েরি হ্যারিচাচা পাখিটি সাধারণত খোলা বন, বনের ধার, বৃক্ষবহুল অঞ্চল, বাগান, গ্রাম, রাস্তা ইত্যাদি জায়গায় বিচরণ করে। পাখিটি সাধারণত একা, জোড়ায় জোড়ায় কিংবা পারিবারিক দল নিয়ে ঘুরে বেড়ায়। এদের জোড়ার বন্ধন বেশ শক্ত হয়ে থাকে। এরা বছরের পর বছর একসাথে বংশ বিস্তার করে যায়। পত্রবহুল গাছ কিংবা মাটিতে ঝরা পাতা উল্টে এরা খাবার খোঁজে। মাটিতে এদের খুব কম নামতে দেখা যায়। এদের খাবার তালিকায় রয়েছে বিভিন্ন পোকামাকড়, পাকা ফল, ফুলের মধু, অমেরুদণ্ডী প্রাণী, ব্যাঙ, ব্যাঙাচি, সরীসৃপ, সাপ ইত্যাদি। এরা খুব একটা ভালো শিকারী নয়। মাঝে মাঝে 2 সদস্যের ছোট দলের মাধ্যমে একযোগে শিকার করে থাকে। হ্যারিচাচা পাখির জগতের ডাকাত পাখি হিসেবে পরিচিত, কারণ এরা অন্যান্য পাখির ডিম ও বাচ্চা খেয়ে থাকে। অনেক সময় সাধারণ পাখিদের হ্যারিচাচা পাখির তারা খেতে হয়। মাঝে মাঝে এরা উচ্চ কণ্ঠে বিভিন্নভাবে ডাকাডাকি করে থাকে। মার্চ থেকে জুলাই এদের প্রধান প্রজনন মৌসুম। এই সময় হ্যারিচাচা পাখিটি বাসা বাঁধার জায়গা নির্বাচন করতে 1 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগায়। বাসা বানাতে 4 থেকে 7 দিন সময় লাগে। স্ত্রী ও পুরুষ উভয় মিলে বাসা তৈরি করে। বনের ধারে লতা পাতা, ডালপালা, বাঁশের কুঞ্চি, পাতা, মূল ইত্যাদিতে বাসা তৈরি করে এরা। হ্যারিচাচা পাখিটির বাসা গোলাকার এবং কাকের মতো অগোছালো হয়ে থাকে। ভূমি থেকে 6 থেকে 7 মিটার উঁচুতে এরা বাসা তৈরি করে। বাসা বানানো হয়ে গেলে 4 থেকে 5টি পর্যন্ত ডিম পারে। ডিমের রং হয়ে থাকে সাদা। সাদা ছাড়াও সবুজ ভাব, লালচে ও গোলাপি রঙের ডিম দেখা যায়, কারণ এদের ডিম খুব বৈচিত্র্যপূর্ণ। 17 থেকে 19 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। মা বাবা উভয় ছানাদের খাওয়ানোর দায়িত্ব নেয়। 29 দিন পর এরা বাসা ছাড়ায়। পাখিটি বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, মিয়ানমার, ভুটান, আফগানিস্তান, শ্রীলঙ্কা ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। পাখিটি পরিবেশে থাকা বিভিন্ন পোকামাকড়, মেরুদণ্ডী এবং অমেরুদণ্ডী প্রাণী খেয়ে পরিবেশে প্রাণীর ভারসাম্য রক্ষা করে। অর্থাৎ পরিবেশের ইকোসিস্টেমের জন্য পাখিটি খুব গুরুত্বপূর্ণ। তাই এই পাখিটি মারা থেকে আমরা সবাই বিরত থাকি। পাখিটির আচার আচরণ, গায়ের রং, প্রজনন আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।